পালসার বাইক এর ইঞ্জিনের ব্যাড সাউন্ড আমরা ঠিক করব। তো কিভাবে ঠিক করা যায় সেই বিষয়ে আজ আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। এটা টাইমিং টেনশনার বা অ্যাডজাস্টার, এটা কিন্তু ঠিক করেছে। তো আসলে এই স্প্রিংটা যেভাবে আমরা টাইট করে দেই, এভাবে টাইট করে দিলে যতটুকু পরিমাণ চেন ভালো আছে ওই পরিমাণেই কিন্তু আমরা অ্যাডজাস্ট করে দেব, যাতে ইঞ্জিনের এই নয়েজটা চলে যায়। এখানে কিন্তু ন্যাকড়া বা তেনা দিয়ে এটাকে টাইট করে রেখেছিল, কিন্তু তবুও ঢিল হয়ে গেছে। তো আমরা স্প্রিংটাকে টাইট করে দেব, যাতে যতটুকু চেন ভালো আছে সেটুকু যেন টাইট করে ধরে রাখতে পারে। তো আমরা একটা ওয়াশার দিয়ে নিলাম, পাতলা ওয়াশার। এখানে একটা ওয়াশার দিলে ভালো হয়, তো না দিলেও সমস্যা নেই। তো আমরা এবার স্প্রিংটাকে সুন্দরভাবে সেটিং করে দেব। তো টাইমিং চেনের অ্যাডজাস্টারের জায়গা সামান্য পরিমাণে আছে, চলবে মাস 2-3। তো আমরা নেক্সটে নতুন টাইমিং চেন লাগিয়ে দেব। এখন স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড হয়ে গেছে। আসলে টাইমিং চেনটা বড় হয়ে গেছে, নেক্সটে বদলাতে হবে।